আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে আপনাদের নর্মাল কিবোর্ডকে একটা মেকানিক্যাল কিবোর্ডে রূপান্তর করবেন। আপনাদের নর্মাল কিবোর্ডে টাইপিং করবেন কিন্তু মেকানিক্যাল সাউন্ড বের হবে। তাহলে তো চলুন টিপসটি দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল আমরা আমাদের কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। দেন এখান থেকে সার্চ করব ম্যাক ভাইবস লিখে এন্টার দিব। দেন আমাদের সামনে ম্যাক ভাইবস চলে এসেছে। এখান থেকে আমরা ম্যাক ভাইবস ডাউনলোডে চলে যাব। ডাউনলোড আসার পর এখানে আপনারা আপনাদের ডিভাইসের ওএস অনুযায়ী ফরম্যাটটি ডাউনলোড করে নেবেন। আমার উইন্ডোজ, তাই আমি উইন্ডোজ ফরম্যাটটি ডাউনলোড করে নিচ্ছি। এখানে উইন্ডোজ ম্যাক ভাইবস সেটআপে ক্লিক করতেই আমাদের ফাইলটি ডাউনলোড হতে শুরু করবে। আমার ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি ফাইলটি ওপেন করব। এখন এখানে দেখতে পাচ্ছেন ম্যাক ভাইবস সেটআপ। এখানে ডাবল ক্লিক করে দেব। আর সফটওয়্যারটি ইনস্টল করার আগে আপনারা আপনাদের কম্পিউটার অ্যান্টিভাইরাস অবশ্যই বন্ধ করে নেবেন। তারপর এখানে রান এনিওয়ে দিয়ে দিবেন। এখানে অনলি ফর মি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে ইনস্টল দিয়ে দেবেন। আমাদের সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। এখান থেকে আমরা ফিনিশ দিব। দেন এখান থেকে আপনারা আপনাদের পছন্দের সাউন্ডটি সিলেক্ট করে নেবেন আর এখানে ভলিউম কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নেবেন। দেন ক্লোজ করে দিলাম। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের নর্মাল কিবোর্ডেই মেকানিক্যাল কিবোর্ডের মতো সাউন্ড করছে। তো কেমন দিলাম বন্ধুরা? আশা করছি ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। এরকম আরও হেল্পফুল ভিডিও পেতে আমাদের পেজটি এখনই ফলো করে রাখুন। ধন্যবাদ।